দিস ইজ অ্যান ইনস্টলেশন অফ লার্জ কুলিং ওয়াটার পাম্প রাবার বেলো ইজ প্রোভাইডেড অ্যাট পাম্প সাকশান অ্যান্ড ডিসচার্জ নজেল ইন দিস স্কেচ আই হ্যাভ ড্রোন দ্য রাবার বেলো মাউন্টেড অন পাম্প ডিসচার্জ নজেল রাবার বেলো সোন ইন ব্লু কালার অ্যান্ড আদার স্টিল পার্টস লাইক কার্বন স্টিল পাইপ ফ্লেঞ্জ পাম্প কেসিং অ্যান্ড পাম্প নজেল

অ্যান্ড ফ্লেন্জ ডাইরেক্টলি উইথ দ্য পাম্প নজেল বাট স্টিল পাইপিং অলানমেন্ট ক্যান নট বি হন্ড্রেড পারসেন্ট পারফেক্ট অ্যান্ড ডেফিনেটলি দেয়ার উইল বি সম মাইনোর মিসএলানমেন্ট ইন স্টিল পাইপিং ইন একল ডিরেকশান ল্যাটারেল ডিরেকশান অ্যান্ড ইন অ্যাংগুলার ডিরেকশান উইথ দিস মাইনোর মিসএলাইনমেন্ট ইফ উই টাইট বোল্টস অফ স্টিল ফ্লেন্জ উইথ পাম্প নোজেল then stress will be developed on pump nozzle and pump nozzle gets loaded if piping misalignment is more huge stress will be developed in pump nozzle and pump nozzle or pump casing may crack so to take care of this piping misalignment we provide the rubber bellow rubber bellow is having flexibility in axial lateral অ্যান্ড অ্যাঙ্গুলার ডিরেকশান অ্যান্ড রাবার বেলো ক্যান টেক কেয়ার অফ পাইপিং মিস অ্যালাইনমেন্ট ইন এনি ফার্স্ট রাবার বেলো ইজ ইনস্টল ইন পাইপ ফ্লেঞ্জ অ্যান্ড পাম্পনজেল কিপিং টাইরড নাটস লুজ দেন পাম্পনজেল সাইড ফ্লেঞ্জ বোল্টস আর টাইটেন্ড উইথ কার্ব রিটেনিং রিং প্লেট হ্যাভিং বোল্ট হোলস দেন pipe flange side bolts are tightened with curved retaining ring plates. There are four curved retaining ring plates on each side of the bellow having bolt holes at flange bolt circle diameter. So, after installation of the bellow in this way, bellow takes care of piping misalignments and makes

বাট দ্য বেলো ইজ নট অ্যাকসুলে রিজিড ডিউ টু ইন্টারনাল প্রেশার বেলো উইল ট্রাই টু এক্সপান্ড অ্যান্ড অ্যাক্সিয় প্রেশার থ্রাস্ট উইল বি ডেভেলপড এক্রোস দ্য বেলো নাও সে লাইন সাইজ ইজ টোয়েন্টি ফোর ইঞ্চ সো পাইপ আই ডি ওর বেলো আই ডি ইজ অবাউট সিক্স হন্ড্রেড মিলিমিটার বেলো মিডল পর্সন ইজ হ্যাভিং মোর ডায়ামিটার সো বেলো ম্যাক্সিম আইডি উইল বি অবাউট সিক্স ফিফটি মিলিমিটার মিনস সিক্সটি ফাইভ সেন্টিমিটার ইফ লাইন প্রেসার ইজ ওয়ান বার গেজ দ্যাট মিনস ওয়ান কেজি পার সেটিমিটার স্কোয়ার গেজ দেল প্রেশার থ্রাস্ট অ্যাক্রস দ্য বেলো ইকালস টু বেলো ক্রস এরিয়া ইন্টু ইন্টারনাল প্রেসার ইকালস টু পাই ইন্টু সিক্সটি ফাইভ স্কুয়ার ডিভাইডেড বাই ফোর ইন্টু ওয়ান ইকুয়ালস টু থ্রি থ্রি ওয়ান সিক্স কেজি ইকুয়ালস টু সে থ্রি পয়েন্ট থ্রি টন ইফ লাইন প্রেসার ইজ ফাইভ বার গেজ দ্যাট মিনস ফাইভ কেজি পার সেন্টিমিটার স্কোয়ার গেজ দেন প্রেসার থ্রাস্ট অ্যাক্রস দ্য বেলো উইল বি ফাইভ টাইমস দ্যাট মিনস ইট উইল বি মোর দেন ফিফটিন টন দিস অ্যাক্সিয়াল প্রেসার থ্রাস্ট অ্যাক্টস অ্যাক্সিয়ালি অ্যালং দ্য বেলো

অ্যান্ড ওয়ান মিলিমিটার গ্যাপ হেয়ার সো দ্যাট বেলো ক্যান বি কম্প্রেসড অর এক্সপানডেড বাই ওয়ান মিলিমিটার অনলি দেয়ার আফটার টাইরড উইল টেক কেয়ার অফ দ্য লোড অ্যান্ড নাথিং উইল হ্যাপেন ডিউ টু দিস ওয়ান মিলিমিটার মূমেন্ট দিস টাইপ অফ রাবার বেলোজ আর ইউজড ফর নন ক্রিটিক্যাল সার্ভিসেস লাইক কুলিং ওটার এয়ার এটসেট্রা আপ টু টেন বার্গেজ প্রেশার অ্যান্ড সিক্সটি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার ফর হাই টেম্পারেচার অ্যান্ড হাই প্রেশার ক্রিটিক্যাল সার্ভিসেস মেটালিক টাইড ল্যাটারেল বেলোজ আর ইউজড নও ইউ ক্যান সি ওয়ান টোয়েন্টি ফোর ইঞ্চ রাবার বেলো ইনস্টালেশন অ্যাট এয়ার ব্লোয়ার ডিসচার্জ লাইন অ্যাট ওয়ান বার্গেজ প্রেশার টাইরয়েড নটস অ্যান্ড লকনটস কেপ টাইট অ্যান্ড দ্য সিস্টেম ইজ সেফ বাট ইন দিস এয়ার ব্লোয়ার ইনস্টালেশন বেলো টাইর হ্যাভ নোট বিন ইনস্টাল অ্যান্ড হেন এয়ার ব্লোয়ার ডিসচার্জেস এয়ার এট ওয়ান বার্গেজ প্রেশার দ্য বেলো এক্সপান অ্যাকসুলে বাই অ্যবাউট ওয়ান ইঞ্চ অ্যান্ড দিস বেলো ইনস্টালেশন ইজ আনসেফ বিকাজ

And after failure, rubber below looks like this.